চারপাশে সবুজের সমারোহ, আর এর মধ্যে দুজন মহিষ নিরাপদ দূরত্বে গোসল করছে অথবা নিজের শরীরটাকে ঠান্ডা বা পরিষ্কার করার চেষ্টা করছে। ওরা দুজন সম্ভবত নিরাপদ দূরত্বে আছে, সম্ভবত ওরা দুজন সেন্সিটিভ কোয়ালিটির, মানে হয়তো বা কাছাকাছি গেলে দুজনেরই মেজাজ গরম হয়ে যায় বা ঝগড়া হতে পারে সম্ভবত। যেহেতু ওদের মনের ভাষা আমরা বুঝি না, ওরা বোবা, তাই অনুমান করা ছাড়া কিছু করার নেই। এজন্য সম্ভবত দুজন নিরাপদ দূরত্বে আছে।